সকলকে আবারও অনেক অনেক অভিনন্দন আমাদের জবস ত্রিপুরা চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকে আমরা যে নোটিফিকেশনটা নিয়ে এসেছি সেটা এসেছে নর্থ সেন্ট্রাল রেলের তরফ থেকে। এখানে প্রচুর ভ্যাকেন্সি রয়েছে, টোটাল এখানে 1664টি পোস্টের লোক নিয়োগ করা হবে এবং এই পোস্টগুলিতে আবেদন করতে হলে যে কোয়ালিফিকেশন রাখা হচ্ছে সেটা হলো 10 পাস, 12 পাস অথবা আপনারা যারা ITI করে রেখেছেন তারা সকলে পোস্টগুলিতে অ্যাপ্লাই করতে পারবেন। এবং স্যালারি ডিটেলসের ক্ষেত্রে আপনারা স্যালারি পেয়ে যাবেন 18,000 থেকে 56,900 পার মান্থ। এবং এজ লিমিট রয়েছে বন্ধুরা মিনিমাম 15 ইয়ার্স এবং ম্যাক্সিমাম 24 ইয়ার্স এজ অন 1 ডিসেম্বর 2021। সাথে আপনারা যারা শিডিউল ক্যাস্ট রয়েছেন অর্থাৎ SC, ST অথবা PH ক্যাটাগরি ক্যান্ডিডেটস রয়েছেন তাদের জন্য এখানে এজ রিল্যাক্সেশনও রয়েছে। এবং এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে আপনারা যারা SC অথবা ST ক্যাটাগরি ক্যান্ডিডেটস রয়েছেন তারা এখানে 5 ইয়ার্সের এজ রিল্যাক্সেশন পেয়ে যাবেন। এবং যারা OBC ক্যাটাগরি ক্যান্ডিডেটস রয়েছেন তারা এখানে 3 ইয়ার্সের এজ রিল্যাক্সেশন পেয়ে যাবেন। এবং যারা PH ক্যাটাগরি ক্যান্ডিডেটস রয়েছেন তাদের জন্য এখানে এজ রিল্যাক্সেশন রয়েছে 10 ইয়ার্সের। অর্থাৎ বন্ধুরা আপনারা এক্ষেত্রে 34 বছরের মধ্যে হলো অ্যাপ্লাই করতে পারবেন। তারপর রয়েছে সিলেকশন প্রসেস। দ্য সিলেকশন ইজ বেসড অন মেরিট লিস্ট, রাইটেন টেস্ট অ্যান্ড ইন্টারভিউস। অর্থাৎ এক্ষেত্রে আপনাদেরকে রাইটেন টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন করা হবে। এবং ফি ডিটেলসের ক্ষেত্রে আপনারা যারা SC, ST অথবা ওমেন ক্যান্ডিডেটস রয়েছেন তাদেরকে এখানে কোনো ফি পেমেন্ট করতে হবে না, আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পোস্টগুলিতে অ্যাপ্লাই করে নিতে পারবেন। এবং যারা জেনারেল অথবা OBC ক্যাটাগরি ক্যান্ডিডেটস রয়েছেন তাদের জন্য এখানে অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে 100 টাকা এবং সেটা আপনাদেরকে অনলাইনে পেমেন্ট করতে হবে যখন আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট করবেন। তো এক্ষেত্রে যে অ্যাপ্লাই প্রসেস রয়েছে আপনাদেরকে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। ইন্টারেস্টেড অ্যান্ড এলিজিবল অ্যাপ্লিকেন্টস মে অ্যাপ্লাই অনলাইন থ্রু নর্থ সেন্ট্রাল রেলওয়েজ অফিসিয়াল ওয়েবসাইট। তো আমি অ্যাপ্লাই লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, ওই লিঙ্কে ক্লিক করেও কিন্তু আপনারা খুব সহজে এখানে অ্যাপ্লাই করে নিতে পারবেন। তো এখানে যে লাস্ট ডেট রয়েছে সেটা হলো 1 ডিসেম্বর 2021। নভেম্বরের 2 তারিখ থেকে এখানে অ্যাপ্লিকেশন সাবমিশন শুরু হয়েছে এবং এখানে যে লাস্ট ডেট রয়েছে সেটা হলো ডিসেম্বরের 1 তারিখ। তো আপনারা যারা ইন্টারেস্টেড রয়েছেন এবং আপনাদের যাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশন রয়েছে অবশ্যই আপনারা এখানে অ্যাপ্লাই করে নিন। তো এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে অফিসিয়াল নোটিফিকেশনটি। বন্ধুরা, আজ আমি রিলেভেলের সম্পর্কে আরও একটি বিগ নিউজ নিয়ে এসেছি, যেখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে রিলেভেলের সমস্ত টেস্টগুলি দিতে পারবেন। এখানে আপনাদের কোনো পার্টিকুলার কোয়ালিফিকেশনের প্রয়োজন নেই, কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, শুধুমাত্র আপনারা আপনাদের স্কিলকে কাজে লাগিয়ে এখানে অনলাইন টেস্টে পার্টিসিপেট করে ভালো একটি জবে প্লেসমেন্ট পেয়ে যেতে। ফ্রেশার ক্যান্ডিডেটসদের জন্য রিলেভেল একটি দারুণ প্ল্যাটফর্ম। এখানে অনেক ক্যান্ডিডেটসই তাদের ড্রিম জব অ্যাচিভ করে নিয়েছে। তো বন্ধুরা, আপনারাও ট্রাই করুন, অ্যাপ্লাই করে নিন এখানে, তাহলে আপনারা আপনাদের ড্রিম জব খুব সহজে এখান থেকে অ্যাচিভ করে নিতে পারবেন। এখানে আপনাদের একটি অনলাইন টেস্ট নেওয়া হবে এবং অনলাইন টেস্টের স্কোরের উপর ভিত্তি করে আপনাদেরকে এখানে পার্সোনাল ইন্টারভিউর জন্য ডাকা হবে এবং ফাইনালি বন্ধুরা পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আপনাদেরকে এখানে এলিজিবল পোস্টে প্লেসমেন্ট দেওয়া হবে। তো বন্ধুরা, এটি হলো অফিসিয়াল নোটিফিকেশন যেটা রেলওয়ে রিক্রুটমেন্ট অথরিটির তরফ থেকে পাবলিশড হয়েছে। এই নোটিফিকেশনে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আরও ডিটেলসভাবে দেওয়া আছে, তো আপনারা ডেসক্রিপশন থেকে নোটিফিকেশনটি ডাউনলোড করে বিস্তারিতভাবে দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে মিনিমাম কোয়ালিফিকেশন রাখা হচ্ছে সেটা কিন্তু মেট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাস। তো অবশ্যই আপনাদের 50% থাকতে হবে মাধ্যমিক পাশে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া বন্ধুরা এখানে পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেলসভাবে দেওয়া আছে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করবো যে আপনারা ডেসক্রিপশন থেকে নোটিফিকেশনটি ডাউনলোড করে বিস্তারিতভাবে দেখে নেবেন।